আজাদ ভিশন টিভি। আজাদ ভিশন টিভি। গাছগাছড়ায় লুকিয়ে থাকতে পারে এমন কিছু শক্তি বা সম্ভাবনা যা মানুষকে দিতে পারে রোগ মুক্তি। তাই আজ জেনে নিন, কাশি হলে যা খাবেন না। কাশির সিরাপ খাচ্ছেন বা ডাক্তার দেখিয়ে অ্যান্টিহিস্টামিন খাচ্ছেন, তবুও কাশি কমছে না। রাত বিরাতে শুকনো কাশির দমকে ঘুমের দফারফা। কাশির কারণ যদি ঠান্ডা লাগা বা দূষণ হয়, তাহলে শুধু সিরাপেই কাজ হবে না। কাশি হলে কিছু খাবারেও লাগাম দিতে হবে। শুধু মধু, আদা খেলেই কাশির দমক থাকবে না। কী সে খাবার? দুধ। কাশি হলে অনেকে বলেন গরম দুধ খেতে, এতে গলার আরাম হয় ঠিকই। একই সঙ্গে দুধ ফুসফুস ও গলায় কিউকাস উৎপাদন বাড়িয়ে দেয়। কাশি হলে তাই দুধ এড়িয়ে চলাই ভালো। পানি স্বল্পতা বা ডিহাইড্রেশন। কাশি হলে গলা শুকনো রাখা একেবারে ঠিক নয়। তরল খাবার যেমন স্যুপ খেতে পারেন। প্রক্রিয়াজাত খাবার, ব্রেড, পাস্তা, বেকড খাবার, চিপস বা সুগারি ডেসার্ট খেলে কাশি বাড়ে। এর বদলে শাকসবজি ও পুষ্টিকর খাবারে মন দিন। ভিটামিন সি জাতীয় খাবারের সময় বেশি বেশি খান। ভাজাভুজি। কাশি হলে অনেক সময় মুখে রুচি থাকে না। ভাজা খাবার খেয়ে অনেকেই রুচি পেরানোর চেষ্টা করেন, এতে কাশি আরও বাড়ে। ফাস্ট ফুড, জাঙ্ক ফুড পুরোপুরি ছাড়া ভালো। টক জাতীয় ফল, এতে সাইট্রিক অ্যাসিড আছে, ফলে কাশি হলে না খাওয়াই ভালো। কারণ সাইট্রিক অ্যাসিড গলায় সংক্রমণ ঘটায় ও কফ বাড়িয়ে দেয়। আপনি যদি নতুন মেহমান বা নতুন গেস্ট হয়ে থাকেন, তাহলে প্লিজ সাবস্ক্রাইবের বাটনটি ক্লিক করে রাখুন। আমরা আছি আগামী ভিডিওতে। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের চ্যানেল হতে পারে আগামী দিনের পথ চলা। আজাদ ভিশন টিভি যেতে পারে দূর, বহুদূর। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।